গিয়া যায় ফেলাইছি যায় দুদিন দেখ তো দেখ তো থাকে আমি কিছু করা যায় না দেই স্যাবলন দেবা না রফিকের আর কিচ্ছু নেই বুঝতে পারিস রফিকের ওর আর কিচ্ছু নেই ওই আসে এখন ওই গরু কাটা বুঝতে পারিস জমি জায়গা যা ছিল সব শেষ ওর বাপ কি কম জমি জায়গা দিয়ে থুই গেল রফিকের না ওই গরু রফিকের কিছু না আছে ওই ছয়দলি জিয়া মিয়া ওকে নিয়ে গেছে কে তার বৌমার সাথে লাইন করিল ওর কি নিয়ে ওরও কিচ্ছু নেই রফিকের অল্প তাও বেশি নেই 2-3 বিঘে এরকম জমি আছে ওকে যে কটা ছেলে পেলে ওর মধ্যে কারোর কোনো জমি জায়গা নেই মোড়ল যা থুয়ে গেল সব বেচা শেষ বাবা দুধি চাপে ডাকতেছেন আপনি সব জন্য বেশি ওই শব্দ হয় না এরও হয় না ওরও হয় না ওই মুড়োরডার হয় ওরে বাবা ও যদি আর বাসুর ডাকেতে বাহ বাহ জোয়ানা হাই উঠতেছে বাহ বাহ খাবেন দুধ লাগিয়ে দিই মানে মুখি কম দুধ আসবে না ইনশাল্লাহ খান ধরে মেডিকেল মেলা দুধ হইল আজকের আমার তো সব দিনটা সমান হয় না পরিমাণ লাইট গায়ে দিতে জীবনে করলে বোরিং তো পুরুষ জীবনে করলে বোরিং হয় আমি তো এক ওই দিশারা কোনো জায়গায় যাই না কনে গেছে কাজ যে জীবনে সবুজ বাড়ি গাড়ি আছে না নিজস্ব ও হ্যাঁ মোটর সাইকেল আছে সুবিধারই করে যা গাড়িটা তো কিনে হলে হ্যাঁ কিছু না গাড়ি তো আছে হ্যাঁ কিচ্ছু ছিল না পরিমাণ যে সময় সংসারের কাগজ ছিল না তো ঠিক করে দিনও চলতো না দুধ কমে কানায় কানায় করে লোকায় Hi. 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 ওই মার কাছে যা ওই মা মার কাছে যা